আসসালামু আলাইকুম। আজকে আমি স্ট্রবেরি ভর্তা রেসিপিটি শেয়ার করছি। এটাকে আপনারা স্ট্রবেরি ভর্তা বা স্ট্রবেরি মাখানো যেটা বলবেন সেটাই। আর এটা কিন্তু ভাত দিয়ে খাওয়ার জন্য না, বরং খালি মুখে খাওয়ার জন্য। তো এখানে আমি একটি শুকনো মরিচ নিয়ে নিয়েছি, আর এই শুকনো মরিচটি আমি আগুনে ধরে পুড়িয়ে নেব। খুব ভালোভাবে পুড়িয়ে নেব, এপাশ ওপাশ খুব ভালোভাবে আস্তে আস্তে আমি পুড়িয়ে নেব। এবার এর সাথে আমি স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি, আর এই লবণটার সাথে মরিচটাকে ভেঙে ভালোভাবে গুঁড়া গুঁড়া তো করে নেব। আর মরিচের ঝাল যাতে লবণে মিশে যায় ঠিক সেভাবে আমি লবণের সাথে মরিচটাকে একদম কচলে মিশিয়ে নেব। এবার লবণ আর মরিচের এই মিশ্রণটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটা স্ট্রবেরির টুকরোর সাথে ভালোভাবে মেখে যায়। ঠিক সেভাবে আমি নেড়েচেড়ে মাখিয়ে নেব।